এটা গ্ল্যামারের সিডিআই, পার্ট নাম্বার PA66GF33। পার্ট নাম্বারটা ভালো করে দেখুন, এটা কি রিপেয়ার করা সম্ভব, সেটাই ব্যাপার নিয়ে কথা বলবো। এটা ভালো আছে, চেঞ্জ করা হয়েছে। আমরা এটাকে পুরো খোলা হয়েছে, পুরো খুলে এটাকে দেখছি রিপেয়ার করা যায় কিনা। এই একটা এখান থেকে ঠেলে ফুলে উঠেছিল, যার কারণে এটা খুলে দেখলাম যে রিপেয়ার হবে কি না। খোলার পরে দেখছি যে এটা কোনো মতেই সম্ভব নয়, কারণ এর যা লিকুইড মারা আছে এগুলো কখনোই সম্ভব না। দেখুন, এটা লোকাল, এটা অরিজিনাল। লোকাল বলেই এটা খোলা গেছে, না তো সম্ভব ছিল না। গ্ল্যামারের সিডিআই দেখুন, এটা অরিজিনাল। এটার এই অবধি বার করা গেছে, কিন্তু আর সম্ভব হচ্ছে না। বেশি কিছু থাকে না, কিন্তু এর সূক্ষ্ম জিনিস থাকে, যার কারণে কোনো রিপেয়ার করা সম্ভব না, এটা খোলা যায় না। এটা আছে নিউ সিটি 100 DC সিডিআই। এটাও খুলে দেখেছি, কিন্তু রিপেয়ার করা সম্ভব না, এটা খারাপ আছে। যার কারণে বলছি সিডিআই রিপেয়ারিং করা সম্ভব না। দেখুন, আমরা যদি ভেবেও থাকি যে সিডিআই রিপেয়ার করা সম্ভব, কোনো দিনই সম্ভব না। চেষ্টা করলেও পারবো না, চেষ্টা অনুব্রত করলেও চেষ্টা করেও সম্ভব নয়। এটা মাথায় রাখবেন।